বাইশে শ্রাবণ কেবলমাত্র একটি দিন নয়, এ শুধু অঝোর শ্রাবণে বর্ষণ মুখরিত হৃদয়ের স্মৃতি মন্থন নয়। বাইশে শ্রাবণ 25শে বৈশাখের পূর্ণ বৃত্তায়ন, জীবন মৃত্যুর শাশ্বত লীলা খেলার এক বিশেষ পটভূমি, মহাকাব্যিক জীবনের সমাপন এবং সূচনাও বটে। কারণ রবীন্দ্রনাথ বিশ্বাস করতেন, মরতে মরতে মরণটারে শেষ করে দে একেবারে, তারপরে সেই জীবন এসে আপন আসন আপনই লবে। রবীন্দ্রনাথের মৃত্যু ভাবনা জীবনের আরেক নাম। উপলব্ধির নিত্য নতুন পর্যায় অতিক্রম করে জীবনের মতো মরণকেও তিনি উদ্ঘাটিত করেছেন বিচিত্র রূপে রসে। কবির বিশ্বাস, মরণের স্রোতে বারবার ধৌত হয়েই জীবনের অসম্পূর্ণতা থেকে মুক্তি ঘটে মানুষের। অন্তরের আনন্দ রস মৃত্যুর বিচ্ছেদ বেদনা থেকে উৎসারিত হয় বলেই মানুষ মৃত্যুতে শাশ্বত অমৃতের পরশ লাভ করে। মৃত্যু তাই কখনো প্রণয়ী হয়ে, কখনো বাউল হয়ে, কখনো বা বালিকা বধূর বরের বেশে সখা সেজে বন্ধুরূপে অন্ধকারের ধ্যান নিমগ্ন ভাষার মতো অবগুণ্ঠন পরে, অরুণ বহ্নির রুদ্র সাজে জীবন রথের সারথি হয়ে ললিত লোভন মোহন রূপে কিংবা জ্যোতির্ময়ের পরশমণি হয়ে ধরা দিয়েছে কবির মনে। জীবন মরণের সীমানা ছাড়ায়ে বন্ধু হে আমার রয়েছ দাঁড়ায়ে। জীবন মরণের সীমানা ছাড়ায়ে বন্ধু হে আমার রয়েছ দাঁড়ায়ে। জীবন মৃত্যুর নিঃশব্দ প্রণয় খেলা কবির কাছে বহুবার তাই নবজীবন, নবযৌবন লাভের আহ্বান নিয়ে এসেছে। আর তাই মরণ মিলন কবিতায় তিনি বলেন, অত চুপি চুপি কেন কথা কও অগো, মরণ হে মোর মরণ, অতি ধীরে এসে কেন চেয়ে রও, ওগো এ কি প্রণয়েরই ধরন। ফাল্গুনী নাটকেও কবির বক্তব্য, জীবনকে সত্য বলে জানতে গেলে মৃত্যুর মধ্য দিয়েই তার পরিচয় পেতে হবে। যে মানুষ ভয় পেয়ে মৃত্যুকে এড়িয়ে জীবনকে আঁকড়ে রয়েছে, জীবনের পরে তার যথার্থ শ্রদ্ধা নেই বলেই জীবনকে সে পায়নি। যে লোক নিজে এগিয়ে গিয়ে মৃত্যুকে বন্দী করতে ছুটেছে, সে দেখতে পায় যাকে সে ধরেছে সে মৃত্যুই নয়, সে জীবন। তাই কবি তাঁর রচিত একটি গানে নির্দ্বিধায় বলেন, তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই, কোথাও দুঃখ, কোথাও মৃত্যু, কোথা বিচ্ছেদ নাই। রবীন্দ্রনাথ মৃত্যু কবিতায় এক ভিন্ন অনুভূতি ব্যক্ত করে লিখেছেন,
মৃত্যু অজ্ঞাত। তার চিন্তায় শরীর শিহরিয়া ওঠে, ভয়ে বুক ওঠে কেঁপে, সংসার থেকে বিদায় নিতে চোখে জল আসে, চোখ ঝাপসা হয়ে ওঠে। দুই বাহু দিয়ে বিদায়কে রুখে দিতে ইচ্ছে করে, কিন্তু মনে রাখতে হবে এই জীবন সংসার তো ক্ষণিকের, শুধু অকারণ পুলকে ক্ষণিকের গান গাওয়া ছাড়া আর বুঝি কিছু নয়। তবে মৃত্যু যেন মৃত্যু নয়, মায়ের এক স্তন থেকে অন্য স্তনে শিশুকে স্থানান্তর করলে কিছুটা অস্বস্তি বোধ জন্মে, অনুভূত হয় সাময়িক বেদনা। সম্ভবত জন্ম মৃত্যুর মাঝখানের মুহূর্তটা এমনই অস্বস্তিকর। মহাভারতের শ্রীকৃষ্ণ অর্জুনকে যেন এ কথাগুলো স্মরণ করিয়ে দিচ্ছেন। অর্জুন, তুমি আমি সহস্র বছর ধরে জন্ম মৃত্যুর এই ধারাবাহিক শেকলের মাঝে আছি। পার্থক্য হলো তুমি সেটা স্মরণ করতে পারো না, আমি পারি। হে পূর্ণ তব চরণের কাছে যাহা কিছু সব আছে আছে আছে, নাই নাই ভয় সে শুধু আমারি, নিষেদিন কালে তাই। হে পূর্ণ তব চরণের কাছে যাহা কিছু সব আছে আছে আছে, নাই নাই ভয় সে শুধু আমারি, নিষেদিন কালে তাই। অন্তর গ্লানি সংসার ভার, পলক ফেলিতে কোথা একাকার। অন্তর গ্লানি সংসার ভার, পলক ফেলিতে কোথা একাকার। জীবনের মাঝে স্বরূপ তোমার রাখিবারে যদি পাই। রবীন্দ্রনাথ মৃত্যুকে সব থেকে বেশি বন্ধুরূপে আলিঙ্গন করেছেন মৃত্যুঞ্জয় কবিতায়। তিনি মৃত্যু ভয় কাটিয়ে উঠেছেন, তাকে দূর থেকে যতটা নিষ্ঠুর ও নির্দয় মনে হয়েছে, কাছে আসার পর সে অহেতুক ভয় গেছে ভেঙে। আসলে মৃত্যু কিছুতেই আমার থেকে বড় নয়, আমি মৃত্যুর চেয়ে বড়, এই উপলব্ধি কবিকে সান্ত্বনা দিয়েছে। এই মরণকে জয় করার আশ্বাস বাণী আমরা শুনতে পাই তার গানে, যখন তিনি লেখেন, মরণকে তুই পর করেছিস ভাই, জীবন যে তোর তুচ্ছ হলো তাই। আবার মৃত্যুর পরে কবিতায় কবি মৃত্যুকে সব শান্তির আশ্রয় হিসেবে মনে করছেন। মৃত্যু যেন সব পরিণতির এক অসীম আনন্দ লোক, জীবনের সব ভ্রান্তির অবসান, সব তর্কের সমাপন, সব কামনার পূর্ণ তৃপ্তি। সব তর্ক হোক শেষ, সব রাগ সব দেশ, সকল বালাই বল শান্তি, বল শান্তি। দেহ সাথে সব পুরে হোক ছাই, ক্লান্তি। কবির মৃত্যু ভাবনার সাথে তাঁর সর্বেশ্বরবাদী দার্শনিক বোধের একটি নিবিড় যোগসূত্র আছে। রবীন্দ্রনাথ ছিলেন বেদান্তের ফসল, এক এবং অদ্বৈত চিন্তার ধারক। কাজেই
জগতের সব প্রপঞ্চের মাঝে তিনি খুঁজে ফিরেছেন সম্পর্কের অন্তর্মিল, খুঁজে পেয়েছেন এক বিচিত্র ঐক্য। বাসন্তী দেবীকে লেখা একটি পত্রে কবি বলছেন, জীবন আর মরণ তো একই সত্তার দুই দিক, চৈতন্যে ঘুম আর জাগরণ যেমন। তবে তিনি এই দুর্লভ জন্মকে মূল্য দিয়েছেন, অর্থবহ করে তুলেছেন এর প্রতিটি স্পর্শ। সঙ্গত কারণে তিনি উচ্চারণ করেছেন, এ বিশ্বরে ভালোবাসিয়াছি, এ ভালোবাসাই সত্য, এ জন্মের দান, এ সত্য অম্লান, বিদায় নেবার কালে। তাঁর মতে অনন্ত আনন্দ রূপম, আর তাই কবি দৃপ্ত কণ্ঠে বলেন, জীবনে ফুল ফোটা হলে মরণে ফল ফলবে। যে ফুল ঝরে সেই তো ঝরে, ফুল তো থাকে ফুটিতে। যে ফুল ঝরে সেই তো ঝরে, ফুল তো থাকে ফুটিতে। বাতাস তারে উড়িয়ে নিয়ে যায়, বাতাস তারে উড়িয়ে নিয়ে যায়, মাটি মেশায় মাটিতে। যে ফুল ঝরে সেই তো ঝরে, ফুল তো থাকে ফুটিতে। কবি শান্তিনিকেতন থেকে মিসেস জর্জ অ্যাঞ্জেলকে একটি পত্রে লিখছেন, I have some experience of death myself, and I have come to realize that being inevitable, it must have as great a meaning as life itself. The suffering it causes is owing to a sudden interruption in our faith in life's reality, but we must know that every moment that passes carries the footstep of death, which walks hand in hand with life as its ceaseless companion. Life, only in its inseparable unity with death, is complete in its reality. রবীন্দ্রনাথের এই ভাবনাটি যেন ফুটে ওঠে তাঁর দি গার্ডেনারের ৬৮ নম্বর কবিতাতে। None lives forever, brother, and nothing lasts for long. Keep that in mind and rejoice. Our life is not the one old burden. Our path is not the one long journey. One sole poet has not to sing one aged song. The flower fades and dies, but he who wears the flower has not to mourn for it forever. Brother, keep that in mind and rejoice. There must come a full pause to weave perfection into music. Life droops toward its sunset to be drowned in the golden shadows. Love must be called from its play to drink sorrow and be born to the heaven of tears. Brother, keep that in mind and rejoice. We hasten to gather our flowers, lest they are plundered by the passing winds. It quickens our blood and brightens our eyes to snatch kisses that would vanish if we delayed. Our life is eager, our desires are keen, for time tolls the bell of parting. Brother, keep that in mind and rejoice. There is not time for us to clasp a thing
and crush it and fling it away to the dust. The hours creep rapidly away, hiding their dreams in their skirts. Our life is short, it yields but a few days for love. Were it for work and drudgery, it would be endlessly long. Brother, keep that in mind and rejoice. Beauty is sweet to us because she dances to the same fleeting tune with our lives. Knowledge is precious to us because we shall never have time to complete it. All is done and finished in the eternal heaven. But earth's flowers of illusion are kept eternally fresh by death. Brother, keep that in mind and rejoice. এই কবিতায় রবীন্দ্রনাথ মানব জীবনকে ফুলের সাথে তুলনা করে মৃত্যুর চিরন্তনতার কথা উল্লেখ করেছেন। আমাদের জীবন ফুলের মতোই ক্ষণিকের, তবে কিছু ফুল ঝরে গেলেও এই পৃথিবীর বাগানে অফুরন্ত ফুল থাকে ফোটবার জন্যে। কবির ভাষায় কুসুম ঝরিয়া পড়ে কুসুম ফুটে, আর তাই তিনি তার অন্য আরেকটি গানে বলেন যে ফুল ঝরে সেই তো ঝরে, ফুল তো থাকে ফুটিতে, বাতাস তারে উড়িয়ে নে যায়, মাটি মেশায় মাটিতে, গন্ধ দিলে হাসি দিলে ফুরিয়ে গেল খেলা, ভালোবাসা দিয়ে গেল তাই কি হেলা ফেলা।